এভরিওয়ান, গুড মর্নিং। ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড নিউ ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আর আমি তো ভালো আছি। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম ভিডিও দেবো, ডেলি ভিডিও দেবো না। আজকে অ্যাকচুয়ালি আমাদের এসি ইনস্টলেশন হবে। তো আমরা এসিটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর ফ্লিপকার্ট থেকে এসি নিয়ে তারপর কেমনভাবে এসিটা আসে, মানে ইনস্টলেশন কেমনভাবে হয়, সব কিছু ডিটেলস তোমাদের জানাবো। কত খরচ পড়ে, মানে এসি তো কিনতে খরচ আছে, তারপরে ইনস্টলেশনের সময় কেমন খরচ হয়, কী হয়, এই সব কিছু ইনফরমেশান তোমাদেরকে দেব। আর অনলাইনে এসি কিনতে তো অনেকেই ভয় পায় যে ঠিকঠাক জিনিস আসবে কি না, আদৌ যেটা দিচ্ছি সেই মডেলটা আসবে কি না। তো এগুলো নিয়ে আমাদেরও ভয় ছিল আর কি, যে ঠিকঠাক মডেল আসবে কি না, আমরা যে মডেলটা চয়েস করেছি সেই মডেলটাই আসবে কি না, এটা নিয়ে ওর মনেও খুব ভয় ছিল আর আমার তো ছিলই। তো আমাদের এসিটা চলে এসেছে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এসি চলে এসেছে আর মডেলও ঠিক এসেছে। এবার আজকে ইনস্টলেশনের জন্য আসবে, তো সেটা ঠিকঠাক বসাচ্ছে কি না, কী করছে, এই সব কিছু ডিটেলস তোমাদেরকে আমি জানাতে চাই। তো এই ভিডিওটাই আজকে থাকবে তোমাদের জন্য। তোমাদের অনেকের সুবিধা হতে পারে, অনেকের ভয় কেটে যেতে পারে যে অনলাইনে জিনিস ঠিকঠাক আসে না, অনেকে ভাবে, সেটাই ভাবে আর কি। তো সেই সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ ভিডিওটা দেখো। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে দেখো। তোমরা অনেকে আমার ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না। আমি চাই আমার বন্ধুরা আমার ভিডিও দেখে আমার ভিডিওকে ভালোবেসে আমার চ্যানেলের পাশে থাকুক, আমাকে অনেক বেশি সাপোর্ট করুক, যাতে আমি অনেকটা বেশি এগিয়ে যেতে পারি, অনেক ভিডিও তোমাদের সামনে আনতে পারি। আমি 100% দিয়ে চেষ্টা করছি যাতে ভালো ভিডিও দিতে পারি তোমাদেরকে। আর তোমরা যদি ইন্সপায়ার করো আমাকে, তাহলে আরও অনেক ভালো ভিডিও আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। অর্ডার দেওয়ার 5 দিন পরে আমাদের এসিটা এসেছিল, যেদিন ডেলিভারি হয়েছিল আর কি। তো সেদিন রাতের ভিডিও এটা, যেদিন আসে। তো এই যে এসিটা চলে এসছে আর বলে গেল যে 2 দিন পর ইনস্টলেশনের জন্য আসবে। তো সেই মতোই টাইমে এসেছিল। ইনস্টলেশনের জন্য লোক চলে এসছে। তো এবার তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, চলো দেখতে থাকো। ও তো বাড়িতে নেই, তো আমি বাপিকে ডাকলাম যে বাপি ইনস্টলেশনের জন্য লোক চলে এসেছে, তো আপনি নিচে আসুন। তো বাপি সেই মতো চলে এসেছে, বাপি আর আমি ছিলাম। তো এই যে দাদাভাইরা চলে এসেছে, ওদের জিনিসপত্রগুলো নিয়ে, প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছে। আর এবার আমি বলবো যে আমাদের কি এসি নেওয়া হয়েছে, আর তার মডেল নম্বর আর দাম, আর ইনস্টলেশনের জন্য কত কী নিচ্ছে। তো আমাদের এসিটা ছিল এলজি 6-in-1 ডুয়েল ইনভার্টার, আর দাম পড়েছে 48,000 টাকা। মানে শুধু এসিটা অনলাইন থেকে আমরা নিয়েছি 48,000 টাকায়। আর যে দাদারা এসছে, তো দাদারা তোমার ইনস্টলেশনের জন্য নিয়েছে 6,875 টাকা, মানে সব হিসাব করে আর কি। এটা আমি বিলের তোমার দামটাই বলছি। তো 6,875 টাকাই আমাদের পড়েছে। তো এই যে সব দাম তোমাদেরকে বললাম। আর এবারে আমি ইনস্টলেশনের পুরোপুরি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এই ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকো, কীভাবে ইনস্টলেশন হচ্ছে, কী হচ্ছে।
কিছুটা এগিয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কমপ্লিট হতে অনেকটা লেট হবে। সবে মাত্র এই যে এখানে চিত্রটা করেছে, ওপারে যে তারটা দেওয়ার জন্য আর কি। তো দাদারা বললো যে একটু রেস্ট নিয়ে আবার টিফিন খেয়ে কাজে লাগবে। তো এই যে 10 মিনিট 15 মিনিট রেস্ট নিচ্ছে, তারপর আবার শুরু হবে। তো এই যে কখন কাজ শেষ হবে জানি না। প্রচণ্ড নোংরা হয়েছে, ছিদ্র করতে গিয়ে এত ধুলো তো হবেই, কিছু করার নেই। তো এগুলো কখন পরিষ্কার করবো কী করবো আমি জানি না, আজকে সারাদিন লেগে যাবে। তো চলো। দেখেছো আমার মুখের অবস্থাটা কী হয়েছে? সারাদিন দাদাদের সাথেই আছি আমি। বাপিকে মাঝখানে বলেছিলাম খেয়ে নিন, আর দাদারা এসেছিলো 11টার দিকে আর গেছে ওই 3:30 নাগাদ। তো এতটা টাইম লেগে গেল লাগাতে, টাইম তো লাগবেই তাই না। আর এখানে এই যে ফাইনাল কাজ চলছে, তো এই কাজটা হয়ে গেলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। পিছনের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা অনেকেই ভয় পাই যে অনলাইনে এসি কিনলে আমাদের ঠিকঠাক ইনস্টলেশন হবে কি না, বা মডেল নাম্বার ঠিকঠাক দেবে কি না, বাট সব কিছু নিয়েই সব ঠিক হবে কি না, এটাই আমাদের চিন্তা থাকে। তো আমি বলবো আমাদের অভিজ্ঞতা থেকে যেটা হয়েছে, যে একদমই ঠিকঠাক ইনস্টলেশন করেছে, আর আমরা তাতে স্যাটিসফাইড। আর খুবই ভালো কাজ করেছে ওনারা, কোনো প্রবলেম হয়নি, সব কিছুই ঠিকঠাক। তোমরা চাইলেই কিনতে পারো অনলাইনে। আর এই যে এটা এখন ফাইনাল লুক, সব কিছু কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।